তাড়াতাড়ি আমার কক্সবাজারের সাজেক টাইনা দে। কি কইতাছ কক্সবাজারের সাজেক কইবা মমি? কি কো মাথা মতো ঠিক আছে? আল্লাহর কইছ না সাজেক ময়নামতি কুয়াকাটা আর কক্সবাজার তাড়াতাড়ি যাচ্ছে লই আবার খাটের উপরে থুইছি যা। আগো তুমি তো কি কইতাছ আমি কক্সবাজার কইতে আনবো? আরে আমার খাটের উপরে যা গিয়ে খুঁজ। আচ্ছা যাইতাছি বেটা মানে মাথা নষ্ট হয়ে গেছে একবারে। কি কই না কক্সবাজারের সাজেক লাগি করে কই ঘরের ভিতর কক্সবাজারে কেমনে আমি তো কিছু দেখতাছি না। কসে খাটের উপরে বলে সাজেক আছে কই এটা কি কইতাছ বেডিয়ে? বেডির মাথা নষ্ট আমার মাথা নষ্ট করব। এই দেখে তো তোমার ঘরের ভিতর কিচ্ছু নাই। খাটের উপরে কক্সবাজার ফাস নাই। আগো তুমি তো কি কও খাটের উপরে কক্সবাজারে কইতে? সাজেক ফাস নাই না ময়নামতি কুয়াকাটা কিচ্ছু নাই। আরে বাবা না আমি দি কইতে মামু। আচ্ছা যা নীলগিরি আর ময়নামতিটা লই আয় যা দৌড় দে। আমি নিশ্চিত এই বেটির মাথা মধ্যে গ্যাস্ট্রিক হইছে। কি কইতাছ না কইতাছ কোনো আগা মাথা নাই। এই শরীরে দিয়ে কোনো কাম হইতো না, কোনো কাম হইতো না। এই শরীরে একটা কাম দিলে কোনো কাম ঠিক মতো করে না। এই দেখো পুরোটা খাট খালি। খাটো কিছু নাই না কি আছে কই আমি তো দেই না। আচ্ছা তুই খারো আমি দেখাইতাছি। এডি কি ইদি কি কি ইদি? কে তুই জানোস না এটা কক্সবাজার? এটার ফর্সাতে কি নাম লেখা আছে দেখ, কক্সবাজার। কক্সবাজার মধ্যে কক্সবাজার এটা কি? এইগুলা হইতাছে তোর গার্নিশ ব্র্যান্ডের 12টা শেড